डियर स्टूडेंट, पानी अति परिचित एक जोग बला थाके पानी अपर नाम जीवन। कारण ये पानी छाड़ा जीवन एक मुहूर्त कल्पना करते पर ना। सब चे बड़ कथा पृथिवीर जे उत्स तुम्हें पानी संग्रह करो ना क्यों, पानी संकेत सब समय एस टू ओ, से पुके पानी होक, नदी पानी होक, सागर पानी होक, किंबा नर्दमार पानी होक, पानी साधारण संकेत सब समय एस टू ओ। एखन प्रश्न हलो ये पानीटार धर्मटा केमन, एटा कि एसिडिक होबे ना कि क्षारकीय होबे ना कि उभधर्मी होबे ना कि निरपेक्ष होबे। शिक्षार्थी बंधुरा, ये प्रश्नटार उत्तर आमादेर अनेकेरई अजाना। आजकेर भिडियोते आमरा ये प्रश्नेर उत्तर खोजार चेष्टा करब, अर्थात ये पानीटा कि एसिडिक होबे ना कि क्षारकीय होबे। शिक्षार्थी बंधुरा, ये पानी बा एस टू एर धर्म केमन होबे, अर्थात एटा कि एसिडिक होबे ना कि क्षारकीय होबे, ये विषयटा निर्धारण करार जन्य प्रथमे आमरा जेने निब एसिड काके बोले एवं क्षारक काके बोले। एसिडेर संगे आमरा आगे थेके जानी जे समस्त रासायनिक द्रव्यगुला जलीय द्रवणे एस प्लस आयन प्रदान करबे तारा होच्छे एसिड। एटाके अन्य नामो डाका जाय, एटाके प्रोटोनो बला जेते पारे। अर्थात जारा पानिर संमिश्रणे एस प्लस आयन प्रदान करबे अथवा प्रोटोन प्रदान करबे तारा किन्तु एसिड। आर क्षारकेर संज्ञाय आमरा संक्षेपे बोलते पारि जारा जलीय द्रवणे ओएस माइनस आयन प्रदान करबे तारा होच्छे क्षारक, अथवा बोलते पारि जारा एस प्लस आयन ग्रहण करबे, एसिड एस प्लस आयन दान करबे आर क्षारकगुला सेई एस प्लसटाके ग्रहण करबे। एखन आमरा पानिर क्षेत्रे ठीक कोनटा घटे से विषयटी जानार चेष्टा करब। आमरा एकटा बिक्रिया जदि कल्पना करि, मन करो एनएस थ्री प्लस एस टू ओ, आमरा एई एनएस थ्री एबं एस टू ओर बिक्रियाटा जदि संगठन करि एक्षेत्रे कि घटबे। प्रथमत आमरा एनएस थ्री सम्पर्के जेटा जानी, एनएस थ्री के जखन पानीते देवा हय तखन एटा क्षारेर मतो आचरण करे, अर्थात एटी जलीय द्रवणे एस प्लस आयन ग्रहण करबे। आमरा बोलेछिलाम जारा एस प्लस आयन दान करे तारा होच्छे एसिड, आर जारा एस प्लस आयन ग्रहण करे तारा किन्तु क्षार। क्षारेर संज्ञाटा आमरा दुइभावे दिते पारि, हय ओएस माइनस दान करते हबे ना होले एस प्लस आयन ग्रहण करते हबे। तो एई बिक्रियाटा जखन संगठित करब तखन एखाने जेई बिषयटी घटबे एनएस फोर प्लस आयन प्लस ओएस माइनस आयन उत्पन्न करबे। दुटो आयन उत्पन्न करेछे, एकटा अमोनियम आयन अन्यटी होच्छे हाइड्रोक्सिल आयन। मूलत एखाने अमोनिया जेटा आछे सेटा एस टू ओ थेके एस प्लस आयनटा ग्रहण करबे, कारण आमरा जानी पानिर मध्ये दुटो आयन थाके, एस टू ओटा सब समय दुटो आयन दिते पारे, एकटा एस प्लस आयन अन्यटी होच्छे तोमार ओएस माइनस आयन। এই পানি থেকে এস প্লাস আয়নটাকে গ্রহণ করেছে কে, এনএস থ্রি। এই এনএস থ্রি এস প্লাস আয়ন গ্রহণ করে আগে থেকে হাইড্রোজেন তিনটা ছিল, আরেকটা হাইড্রোজেন গ্রহণ করে এনএস ফোর চারটা হাইড্রোজেন হয়েছে, যেহেতু একটা হাইড্রোজেন সে তার যোজনীর তুলনায় বাড়তি গ্রহণ করেছে যার জন্য একটা প্লাস আয়ন যুক্ত থাকবে। তাহলে অ্যামোনিয়াম আয়ন এবং ওএস মাইনাস আয়ন গ্রহণ করেছে, তাহলে নিঃসন্দেহে বলা যায় অ্যামোনিয়া একটা ক্ষারক। আর যেহেতু অ্যামোনিয়া ক্ষারক হিসেবে আছে তার মানে পানিটা হচ্ছে অ্যাসিড, অথবা আমরা অ্যাসিডের ধর্ম থেকে যেটা জেনেছি অ্যাসিড তারাই হবে যারা এস প্লাস আয়ন প্রদান করবে। তোমরা দেখো ভালো করে এস টুর মধ্যে এস প্লাস এবং ওএস মাইনাস আয়ন আছে, যেহেতু সে এস প্লাস আয়নটাকে এনএস থ্রিকে দিয়ে দিয়েছে, দান করে দিয়েছে, তার মানে আমরা পানিটাকে অ্যাসিডের সাথে তুলনা করতে পারি। তাহলে একটা ক্ষারকের উপস্থিতিতে পানি সব সময় অ্যাসিডের ভূমিকা পালন করবে। পানির মধ্যে যে দুটি আয়ন আছে, একটা এস প্লাস অন্যটি ওএস মাইনাস আয়ন, এই দুটি আয়নের মধ্যে এস প্লাস আয়নটা সে অ্যামোনিয়াকে দান করে দিবে। আর যেহেতু পানি এস প্লাস আয়ন প্রদান করে, সংজ্ঞা অনুসারে আমরা পানিকে অ্যাসিড বলতে পারবো। আমরা যদি আরেকটা বিক্রিয়া কল্পনা করি, মনে করো পানির সাথে এখন আমরা দিয়েছিলাম ক্ষার, অ্যামোনিয়া দিয়েছিলাম, এখন মনে করো একটা অ্যাসিড দিব, এস সিএল অ্যাসিডটা আমরা দিই প্লাস পানি। এখন এই বিক্রিয়াতে কি ঘটবে, আমরা সকলেই জানি এসিএলটা কিন্তু একটা অ্যাসিড এবং সে জলীয় দ্রবণে এস প্লাস আয়ন প্রদান করবে। যখন এদের মধ্যে বিক্রিয়া সংঘটিত হয় তখন এসিএল এর মধ্যে যেহেতু এসিএলটা এস প্লাসটাকে দান করে দিবে, তার মানে সিএল মাইনাস থাকবে প্লাস এই হাইড্রোজেন প্লাস, যেটা এসিএল এর মধ্যে যে হাইড্রোজেন প্লাসের অংশটা আছে সেটা
पानी ग्रहण करबे तखन पानी এই এস প্লাসটাকে গ্রহণ করে এস থ্রি ও প্লাস বা হাইড্রোনিয়াম আয়নে পরিণত হবে। এটার নাম হচ্ছে হাইড্রোনিয়াম আয়ন। আর এই সিএল মাইনাসটা বের হয়েছে মূলত হাইড্রোক্লোরিক অ্যাসিডের যে অংশটা আছে সেটা, এসিএলটা যখন এস প্লাসটাকে দান করে দেয় তখন বাকি যেটা আছে সেটা হচ্ছে ক্লোরাইড আয়ন। এই এইচসিএল যে এস প্লাসটাকে দান করে দেয় সেটা পানি গ্রহণ করে হাইড্রোনিয়াম আয়নে পরিণত হয়। এখানে প্লাস হওয়ার কারণ আগে থেকে হাইড্রোজেন দুইটা ছিল, এই দুইটা হাইড্রোজেন সহ নতুন হাইড্রোজেন সহ তিনটা হাইড্রোজেন থাকবে, যেহেতু অক্সিজেন একটা হাইড্রোজেন বাড়তি গ্রহণ করেছে তার মানে এখানে একটা প্লাস দিতে হবে। এই যৌগটাকে বলা হয় হাইড্রোনিয়াম আয়ন। তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে পানির বিক্রিয়াতে পানিটাকে আমরা ক্ষারের সাথে তুলনা করতে পারবো, কারণ এই যৌগে পানিটা কিন্তু এস প্লাস গ্রহণ করেছে। তাহলে দেখা যায় পানি এমন একটি যৌগ যেটা অ্যাসিডের উপস্থিতিতে ক্ষারকের ন্যায় আচরণ করে এবং কোনো ক্ষারের উপস্থিতিতে সে কিন্তু অ্যাসিডের ন্যায় আচরণ করে। এবং কখন অ্যাসিড হবে কখন ক্ষার হবে সেটা ডিপেন্ড করবে এস প্লাস আয়ন গ্রহণ করা বা দান করার ক্ষমতার উপর। অর্থাৎ পানিটা যখন এস প্লাসটাকে গ্রহণ করবে তখন কিন্তু সে ক্ষার হবে, অথবা যখন পানিটা এস প্লাসটাকে দান করে দিবে তখন ওই পানিটাকে আমরা অ্যাসিড বলতে পারবো। কারণ অ্যাসিডের সংজ্ঞায় ছিল যদি প্রোটন বা এস প্লাস দান করতে পারে সে অ্যাসিড, আর ওএস মাইনাস দান করা অথবা বিপরীতভাবে বলতে পারি যদি এস প্লাস বা প্রোটন গ্রহণ করে তখন কিন্তু তাকে আমরা ক্ষার বলতে পারবো। যেমন এই যৌগে পানিটা হাইড্রোক্লোরিক অ্যাসিড যে এস প্লাসটা দান করেছে সেটা কিন্তু গ্রহণ করেছে, যেহেতু গ্রহণ করেছে সেহেতু এটা ক্ষার, এবং গ্রহণ করে সে কিন্তু হাইড্রোনিয়াম আয়নে পরিণত হবে। আর যদি পানির পিএইচ মানটা 7 থাকে, আমরা জানি পিএইচের যে মান সেখানে 1 থেকে শুরু করে 14 পর্যন্ত হয়, 7 হচ্ছে নিরপেক্ষ ভ্যালু। অর্থাৎ 7 যখন থাকবে কোনো একটা যৌগের পিএইচ মান যখন 7 থাকবে তখন কিন্তু সে নিরপেক্ষ ধর্ম পালন করবে, অর্থাৎ সে অ্যাসিডও না ক্ষারও না। তবে বিশুদ্ধ পানি যারা তাদের পিএইচ মান 7 তখন কিন্তু সে অ্যাসিডিক বা ক্ষারকীয় কোনো ধর্মই প্রদর্শন করে না। যদি 7-এর আগে বা পরে হয় তখনই শুধুমাত্র পানিগুলা হয় অ্যাসিডীয় না হলে ক্ষারকীয় ধর্ম প্রদর্শন করে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা বলতে পারি পানি একটি উভধর্মী যৌগ, অর্থাৎ এটি অ্যাসিডের সাথে ক্ষারের ভূমিকা পালন করে আর ক্ষারকের সাথে অ্যাসিডের ভূমিকা পালন করে। তার মানে বলতে পারবো এটি অ্যাসিডও হতে পারে ক্ষারকও হতে পারে। এবং এরই সাথে আমরা আজকে ভিডিও এখানে শেষ করব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।